আমি আব্দুল করিম, এইচবিএসি লার্নিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমি একটা রেফ্রিজারেটর এখন আনছি। এটা কম্প্রেসারটা চলতেছে না, তো কেন চলতেছে না তা আমি আপনাদের মাঝে লাইভ দেখাবো। আসলে আমি এখন চেক করবো আপনাদের সামনে। এই যে দেখেন, এটা এই কম্প্রেসারটা চলতেছে না। তো এই কম্প্রেসারটার মধ্যে এখন একটা রিলে লাগাইছে। এই যে রিলেটা দেখেন, এই রিলেটা আর এটা হলো ওভারলোডটা। আমি দুটোই খুলে দিতেছি। দেখেন, এই দুইটাই সামান এটার মধ্যে, কম্প্রেসারের মধ্যে দুইটা জিনিসই আছে। এই যে একটা ওভারলোড আর এই একটা রিলে। তো এটা আমি ওই কানেকশনটা দিতেছি উপরে ওভারলোডের কমনের মধ্যে, আর রিলেটা নিচে লাগাই দিছি। তো এটার সিস্টেম নয় এটা। তো এটার মধ্যে এভাবে দিলে এটা হইলো ওভারলোডটা, কম্প্রেসার ওভার হিট হয়ে গেলে এটাই কাট আপ করে দেয়। তো এখন আমি এটা পাওয়ার দিয়ে অন করব। এই যে দেখেন, এই যে দিলাম। এম্পিয়ার মিটারটাও লাগাই রাখবেন সবসময়। কোনো চলতেছে না, এম্পিয়ার মিটারও নিতেছে না কম্প্রেসারটা। কোনো কিছুই নিতেছে না, কম্প্রেসারটা চলতেছে না, কিন্তু ঠিকই পাওয়ার আসতেছে, কিন্তু এরপরেও কম্প্রেসারটা নিতেছে না। দেখেন এই ভোল্টেজটা, এখানে একটা কেয়ারফুলি চেয়ারের ভোল্টেজটা চেক করবেন আপনারা, যে কম্প্রেসারের ফেস নিউট্রাল আছে কি নাকি। এটা যেন সাবধানতার সাথে আপনারা চেক করতে হইব, না হইলে এই যে আমি এই জায়গাটা আপনাদের দুইটা মাথা যে আছে না, একটা হইলো ওভারলোডের মাথাটা আর একটা হইলো রিলের মাথাটা চেক করবেন। যে রিলের মাথাটা ধইরা চেক করবেন যে পাওয়ার আসেনি। যে রিলের মাথাটা আর ওভারলোডের মাথাটা যদি দেখেন যে এই জায়গার মধ্যে পাওয়ার আসে, তাহলে কম্প্রেসারটা না চালু হইলে তাহলে আপনারা বুঝবেন যে এখানে রিলের মধ্যে ফল্ট, না হলে কম্প্রেসারের মধ্যে ফল্ট। এই জিনিসটা লক্ষ্য রাখবেন। যে আমি দেখাইতেছি, সুইচটা অফ করে লই। এই যে আমি এটা খুলতেছি, এই যে আপনারা দেখবেন আইসা এই এটা হইল রিলে, এই রিলেটার এই পিনটা চেক করবেন। এটা হইলো পাওয়ার নিউট্রাল আর এটা ফেস আইবে, এই ওভারলোডের এই মাথাটা ফেস আইবে। তা আপনারা সবসময় দুইটা জিনিস চেক করবেন। যদি এই জায়গাটার মধ্যে পাওয়ার আসে, তাহলে ভিতরে আর কোনো চেক করার দরকার নাই। এই দুইটার মধ্যে যদি পাওয়ার আসে, যদি কম্প্রেসারটা না চলে ধরে রাখবেন এই দুইটার মধ্যে ফল্ট হইতে পারে আপনার ওভারলোডটা এটা নষ্ট হয়ে গেছে, না হলে রিলেটা নষ্ট হয়ে গেছে, দুইটা থেকে একটা। যদি এটা নষ্ট হয়ে যায়, আর এটার মধ্যে আরেকটা চেক করার আরেকটা পদ্ধতি আছে। এই যে দেখেন, যে মিটারটা আপনার ক্লাইম মিটারটা লাগবেন কন্টিনিউটির মেজে ওমসের মেজে রাইখা দেখবেন। এই যে দুইটা, এই যে দুইটা পিন আছে না, এই দুইটা পিন এভাবে ভিতরে ঢুকায়া দেখবেন, দেখা যাচ্ছে কোনো কন্টিনিউ নাই, কোনো কিছুই নাই। যেমন এটা ডেটও ময়রা ফেরা রয়েছে, এটার মধ্যে কোনো কিছুই নেই, ডেটও ফেরা রয়েছে। তো এই কারণে এটাতেও বুঝবেন আপনার এটা খারাপ। আর যে ওভারলোডটা, এটা এবার একই সিস্টেমে দেখতে পারবেন। এই যে এখানে দুইটা পিন আছে, এটি হলো কম্প্রেসারের টার্মিনালের মধ্যে একটা পিন লাগবে, এই পিনটা আপনারা এভাবে দিবেন। আরেকটা পিন দিবেন এটার মধ্যে, দেখছেন এটা দেখেন বরাবর 1.2, কিন্তু বরাবর কন্টিনিউটি বাতা ঠিক আছে, কিন্তু এটা সমস্যা নাই, এটা ঠিক আছে। তো এখন আমি পাইলাম কি, এই রিলেটা এটা নষ্ট, কিন্তু এটা ঠিক আছে। তো এটা রিলেটা লাগাইলে আমরা আশা করি চালু হয়ে যাবে। তো এখন আগে আমরা রিলেটা একটা অন্য একটা রিলে আইনা তারপর চালু করব। তো এটা তো এখন চলতেছে না, দেখতেছি এখন অন্য একটা রিলে জোগাড় করে লই। এই যে দেখেন, আমরা অন্য একটা রিলে পাইছি। তো এটাও পুরানোই, কিন্তু নতুন না, কিন্তু এটারও কন্টিনিউটিটা দেখুন কীরকম। কারণ এই যে দেখেন, এটার মধ্যে এটা আমরা কন্টিনিউটি পাইছি, দেখছেন এই রিলেটা এখন কন্টিনিউটি দিতেছে 20.4 কন্টিনিউটি আছে। তাই আমরা এটা এখন লাগাবো। এটার সেম এই প্রসিজারে লাগালে আপনারা এভাবে লাগাইবেন, যে যেটা আগেরটা যেভাবে ছিল ওইভাবেই লাগাইবেন। যে একটা পিনের মেঝে এভাবে লাগাইবেন, লাগাইয়া প্রথম ওই টার্মিনালটা হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু এই জায়গাটার মধ্যে প্রথম লাগাইবেন ওই টার্মিনালের, কমন টার্মিনালের মধ্যে এইটা। পরে লাগাইবেন যে রিলের যে পিনটা আছে এটা লাগাইবেন। এটা লাগায়া চালু করবেন, ইনশাল্লাহ দেখবেন কতটুকু চলে। তাই আমি দেখতেছি আপনাদেরকে, এই তো ইনশাল্লাহ লাগিয়ে গেছে গা। তো এখন ইনশাল্লাহ চালু করবো। এই যে দেখেন, এটা এখন লাগিয়ে গেছে। তো এখন আমরা এটা চালু করব।
এটার মধ্যে আপনারা সবসময় ওভারলোডটা যে সেট করার জায়গাটা এটা ঠিক করে লাগাই দিবেন, তাহলে আরও সুবিধা হবে। বসতেছে এই যে আমার ওভারলোডটাও বসে গেছে। এখন এখন চালু করবো ইনশাল্লাহ, চালু করে দেখি চলে কিনা। হ্যাঁ, তো এটা হলো আমরা এম্পিয়ার মিটারটা লাগায়া যে বোর্ডের যে টার্মিনাল এটার মধ্যে এম্পিয়ার মিটার লাগাবো, এম্পিয়ারটা মিটার লাগাই তারপর চালু করবো ইনশাআল্লাহ, দেখি কত এম্পিয়ার নেয়। হ্যাঁ, আমাদের চালু হয়ে গেছে, আপনারা দেখতেছেন কত এম্পিয়ার নিতেছে, 1.5 নিতেছে। তারপর কিছুক্ষণ চলার পরে আমরা বলতে পারবো যে কম্প্রেসারটা অন্য কোনো ঠিক আছে কিনা। এখন তো আমি বলতে পারতাম না, তো এখন তো কম্প্রেসারটা চলার আপনারা বুঝবেন কিভাবে, যে এটা তো হাত দিয়ে বুঝাইতে হবে। দেখুন এই যে এখানে একটা রিচার্জ লাইন, দেখেন এটা হইলো এই জিনিসটা আমরা লাইনগুলি অনেকগুলি ফ্রিজের মধ্যে এরকম থাকে না, তো এটা দেখেন ওই যে এটা ফিল্টারটা অনেক পুরাতন অরিজিনাল ফিল্টার হয়। আর এটা হইলো রিচার্জ লাইন, এটা হইলো শাকসর লাইনটা, এই লাইনটা তো ঠান্ডা আসবে। কিন্তু এখানে আরও দুইটা লাইন আছে, দেখেন এই ভিতরে আরও দুইটা লাইন আছে। এই দুইটা লাইন আসলে কিছু না, কম্প্রেসারের ভিতর দিয়া ইউ টাইপ করে আয়সা পড়ছে নিচে দিয়া। তো এই দুইটা লাইনটা আপনারা খেয়াল করবেন, এই দুইটা লাইন আসলে কিছু না, এই ডোই ডিসচার্জের লাইনটা কম্প্রেসারের ভিতর দিয়া ইউ ইউ হইয়া এদিক দিয়ে আবার বাইপাস হয়ে গেছে। এটার সাথে কোনো সম্পর্ক না। এটা যদি আপনারা কোনো সমস্যা হয়ে যায়, এটা এখান থেকে বাইরে দিয়েও আপনারা দুইটা ডেমি করে বা ইউ লাগায়া জয়েন করে দিলেও আপনাদের চলবে, এটা সমস্যা নাই। এই দুইটার জন্য কোনো টেনশন করার কোনো কারণ না। তো এটা যদি আপনাদের কোনো সময় এটা নষ্ট হয় না, যে কোনো হয়তো নতুন কম্প্রেসার লাগাইলে এটার কোনো দরকার এই সিস্টেমটা আসে না, তো তার করে আপনার ইউ সিস্টেম ব্যান করে দুইটা জয়েন করে দিতে পারবেন। আর এটা হলো ডিসচার্জটা, হ্যাঁ এখন হিটিং আসতেছে ভালোই, আশা করি ইনশাল্লাহ চলবে। তো আর এটার কোনো সমস্যা নাই, 1.4 এম্পিয়ার লাইতেছে। তো এই ফ্রিজারেরটা এই সমস্যাটা ছিল, তো আর কোনো সমস্যা নাই। তাই যদি আপনারা এই জিনিসটা দেখেন তাহলে অবশ্যই আপনারা এটা সলভ করতে পারবেন, কোনো কারো কাছে যাওয়ার দরকার পড়বে না। তো এই বলে আজ আমার ভিডিও আর লম্বা করবো না, আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।